চুলি নাবান্ধিবা যাজ্ঞহেনী, চুলি নাবান্ধিবা যাজ্ঞহেনী, কাল ভুজঙ্গর দরে বিয়পি পরক তোমার কেহর মেঘালি, তারি ছায়াত ধাক্ষাই যাও জুন্তরা আর বেলি। চুলি নাবান্ধিবা যাজ্ঞহেনী, অগ্নিসম্ভবা নয়নত লোয়া প্রলয় শিখার তীর, অগ্নিকণিকা বরশী সরক দুটি নয়নর নীর, মুক্ত কেশেরে পিছত বান্ধিবা কাল সাপ যেন বেনি, এতিয়া চুলি নাবান্ধিবা যাজ্ঞহেনী, রুক্ষ কেশত তেজ সানি লবা এইটো তোমার পণ। পাঞ্চজন্যর মাত শুনা নাই, দেবদত্তও বাজি উঠা নাই, হয়তো হব পারে কৌরব সেনার নিধনের বাবে মিলা নাই মহাক্ষণ। পঞ্চপতির অনাথিনী প্রিয়া, চুলির ছায়াত মুখ লুকুয়াই ভীরু পাণ্ডবক থাকিবলৈ দিয়ালা আজ। ধর্মপুত্র নীতির অধীন পার্থরু আজি বৃহন্নলাবে, বীর বিকুদর হয়তো ভুগত মগ্ন, মাতৃত নয় নামেই নলবা কুমলিয়া দেহি, তেজর কথাত হয়তো খাইছে ভয়, যাজ্ঞহেনী সহায় নালাগে কারো, চুলির মেঘত ধুমুহা নামক মেঘ গর্জন বিদ্যুৎ জ্বলি হস্তিনাপুরর সোণর কারেং ধূলি হয়ে মিলি যাও, আমার বুকুয়ে বগাই আহিছে তোমার প্রাণর তেজর তৃষ্ণা দুঃশাসনের তেজ, বহুত সহিলু দুঃখ অপমান বহুত দেখিলু, নীতির নামত অত্যাচারর রীতি, এতিয়া লভিছে আমার নদীয়ে উভতি বুয়ার গতি, যাজ্ঞহেনী কৌরব সেনার কিরিলির মাত এতিয়াও শুনি আছো, অন্ধরজার রাজ হাউলিত মরণর পাশা খেল, ভীরু পুরুষর পণ হয়ে আমি বহুত সহিলু ক্লেশ, এতিয়া তাকে ঘুরাই দিয়ার ক্ষণ, মুকলি চুলিত শুনিত সোণার রক্তিম আয়োজন, একেলগে আমি তেজেরে বুলাম কাল সাপ যেন বেনি, এতিয়া চুলি নাবান্ধিবা যাজ্ঞহেনী।